হ্যালো গাইস। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আসছি ওয়াটারফলে গোসল করার জন্য। আমার সাথে আছে তানভীর ভাই, হাই। হাসান। আমরা এখন ওয়াটারফলে নেমে গোসল করব। আপনারা আমাদের সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। নমস্তে। নমস্তে জানাই। ওয়াও, অনেক নিচু। নামে নামে। এই জায়গা হচ্ছে মন্দির, মন্দিরে পূজা করে তারপরে ওয়াটারফলে যাবে। এগুলো হলো জাপানিজ মদের বোতল। জাপানিজ মদকে উসাককে বলা হয়। ওরা কামিসামাকে মদ দিছে মদ খাওয়ার জন্য। আর কামিসামা মিন্স গড, জাপানিজ সেটাকে কামিসামা বলা হয়। এই হচ্ছে ঝর্ণা, ওয়াটারফল। খুবই স্পিডে পানি পড়ছে অনেক উপর থেকে। আমরা এখানে গোসল করব। ঝর্ণার শীতল পানিতে ঝাঁপ দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। এখনই ঝাঁপ দেব, ঝাঁপ দিয়ে ফেললাম। ঝর্ণার শীতল পানিতে শরীর ও মন দুটি শীতল হয়ে যায়। ক্যামেরা দিয়ে পানিগুলো একটু ঘোলাটে মনে হলেও পানি ঘোলাটে নয়, পানি একেবারেই স্বচ্ছ। এবং এই জায়গায় গভীরতা অনেক বেশি, তার জন্য পানিটা একটু ঘোলাটে দেখা যায়, অথবা পাথরের কালারের সাথে মিলে গেছে। দেন নিজে রিক্সে দেন। বাই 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 বাই। তারপরে দেন মিয়া। তানভীর ভাই এবং হামা অনেক লাফালাফি করতেছে পানিতে। আমি খুব একটা লাফালাফি করতেছি না। আমি যতবারই পানিতে লাফ দিতে যাই, হয়তো কানে পানি যায়, নয়তো নাকে পানি যায়, নয়তো পেটে ব্যথা পাই। তার জন্য খুব একটা লাফালাফি করি না আমি।
আমি অনেকবার ট্রাই করেছিলাম যেখানে পানিগুলো পড়ছে ওই জায়গা পর্যন্ত যাওয়ার জন্য, তো একবার পারি নাই পানির স্রোতের কারণে। দ্বিতীয়ত হচ্ছে যে পানিগুলো যে পড়ছে, যে ওয়াটারফলটা প্রচণ্ড সাউন্ড, ওই সাউন্ডে কানে কিছু শোনা যায় না, তার জন্য এত কাছাকাছি যেতে পারি না। এখন আপনাদেরকে দেখাচ্ছি বিপরীত পাশের ভিউটা, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা ভিউ, মানে চোখ এবং মন জুড়িয়ে যাওয়ার মতো একটা প্লেস। আমরা এখানে বসে বিভিন্ন রঙে বিভিন্ন ঢঙ্গে ছবি তুলেছিলাম এবং ভিডিও করেছিলাম। এখানে বসলে আপনাকে আর ফিরে আসতে মনে চাবে না, এতটাই মনোমুগ্ধকর, এবং পানির স্রোতের যে সাউন্ড খুবই শ্রুতিমধুর, এবং আশেপাশের জোনাকি পোকার ডাক খুবই সুন্দর, খুবই শ্রুতিমধুর। এখন তানভীর ভাই সেলফি ভিডিও দিয়ে আশেপাশের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছে। আমরা একদম দুই পাহাড়ের গহীনে আছি, ঝর্ণার মধ্যে, খুবই সুন্দর ভিউ আশেপাশের। আমরা অনেকক্ষণ পানি, ঝর্ণার পানিতে আমরা ডুবাডুবি করলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অন্য আরেকদিন দেখা হবে অন্য কোনো জায়গায়। বাই বাই।